আজকে নিয়েছি হচ্ছে হিরো হোন্ডা গ্ল্যামার। আমি সকারগুলো রিপেয়ারিং করব, তার জন্য দেখুন আমি সকারগুলো খুলে নেব। আমি খুলে নিয়ে রিপেয়ার শুরু করে দেবো। দেখুন হিরো হোন্ডা গ্ল্যামার। চলুন এবার আমি সকারগুলো খুলে কাজটা স্টার্ট করে দিই। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি এবার সকার দুটোকে খুলে নিচ্ছি। দেখুন আমি সকার দুটোকে খোলার জন্য আমি এখানে প্রথমে চাবি দিয়েছি। সিটটাকে এখান থেকে তুলে নিচ্ছি। দেখুন এখান থেকে আমি একটা 14 নম্বর নাট খুলবো, এখান থেকে 14 নম্বর নাট খুলে দিয়ে আমি সকার দুটোকে বার করে রিপেয়ার নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে ভিতরে একটা নাট রিপেয়ারিং আপনার থাকবে না। দেখুন সকার খোলা কিন্তু রেডি। जाना जरूरी है, गाड़ी आना तो। ভালো, তুমি ভালো। দেখুন এই রডটা খারাপ আছে, এখানে দেখো। হ্যাঁ ওই যে রডটা খারাপ আছে, দেখুন পুরো দাগ হয়ে গেছে। যেমন আমাদের সামনের সকালে দাগ হয়ে যায় পাম্পের রডের মধ্যে, যেমন স্টিল রড, ঠিক সেম পিছনে এটাও দেখুন দাগ রয়েছে। এবার দেখুন খুলে নিচ্ছি। দেখুন আমি স্টিলটাকে কেটে নিচ্ছি। দেখুন মন দিয়ে দেখবেন, অবশ্যই চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন সিলটাকে কাটার সময় কিন্তু এইভাবে সুন্দরভাবে কাটি সিলটা যাতে আমাদের কোনো রকম দাগ না হয়, অয়েল সিলের মধ্যে যেন কোনো রকম দাগ না হয়। যেহেতু আমরা অয়েল সিল ফেলবো তবু আমরা চেষ্টা করি যাতে দাগ না হয়। যত পরিষ্কার করে করা যাবে জিনিসটা তত ভালো হবে। দেখুন পুরো সিলটা উঠে গেছে, আমার পুরো সিল উঠে গেছে। দেখুন সুন্দর করে প্লেন করে, দেখুন মাথাটাকে আমরা প্লেন করে নিয়েছি একদম। দেখুন এই যে পুরো প্লেন করে নিয়েছি মাথাটা। দেখুন এই যে ঠিক সেমভাবে ওইদিকে সিলটাও যেভাবে কাটলাম ঠিক সেমভাবে এইদিকে সিলটাকেও কেটে নেব। ডবল করে দেখানোর কিছু নেই, এই সিলটা আমি ওই সেমভাবে কেটে নেব। দেখুন সেমভাবে দুটো সিল আমরা কেটে নিয়েছি একদম। আর এই দেখুন রডটাকে তুলছি, রড একটা খারাপ আছে, একটাকে চেঞ্জ করব, একটাকে আমরা রেখে দেব। দেখুন রডটা উঠে গেল আমাদের। সিলটাকে দেখাচ্ছি, দেখুন মন দিয়ে দেখুন কিভাবে রডটা তোলা হচ্ছে। দেখুন 22-এ বেঁধে নিচ্ছি। দেখুন এই যে দেখুন আমার পিছনে যে সিলটা থাকে সে সিলটাকেও আমরা তুলে নিয়েছি। দেখুন এবার
দেখুন পুরো রেডি হয়ে গেছে খোলা। এবার আমরা ভালো করে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে ফিটিংসে আপনাদেরকে দেখাবো। ভালো করে মালগুলোকে পরিষ্কার করে নেব। থেকে আমি রডটা কেটে বার করে দিচ্ছি, এই যে রিপিট যেটা করা আছে। দেখুন আমি এই রডটাকে এখান থেকে সান থেকে ঘষে নিচ্ছি। রডটা বের করার জন্য প্রথমে ট্যান্সার দিয়ে কেটে নিয়েছি। ভালো করে বলছি, ভালো করে মন দিয়ে দেখবেন, মন দিয়ে বুঝবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি এই রডটাকে এবার সানে ঘষে নিচ্ছি। সানে, যেহেতু সানে না ঘষলে আমার রডটা বেরোবে না। দেখুন রডটা বার করার জন্য একটা বুশ দিয়েছি, একটা বুশ। দেখুন রডটা আমার বেরিয়ে গেছে। দেখুন রডটা পুরো খারাপ। দেখুন রডটাতে পুরো দাগ আছে, পুরো খারাপ। দেখুন আমি একটা নতুন রড নিয়ে নিয়েছি। দেখুন এই রডটা আমি এখানে ভালো করে ফিটিংস করে দেবো। দেখুন এই রডটা কিন্তু ওটা রিপিট থাকে, আর আমাদের রডগুলো হচ্ছে নাট বোল্ট সিস্টেম থাকে। দেখছেন তো এখানে নাট বোল্ট সিস্টেম আছে। দেখুন নতুন, পুরো নতুন রড। দেখেছেন তো একটা অয়েল সিল, আর সঙ্গে এখানে একটা পিন দিয়ে দেওয়া হলো। দেখুন এখানে একটা অয়েল সিল দিয়ে দেওয়া হচ্ছে, ওয়াশার আর সিল। দেখুন এই যে অয়েল সিলটা বসিয়ে দেওয়ার পর আমার এটা বসিয়ে দিলাম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে। এবার দেখুন 10 নম্বর নাট দিয়ে এটাকে ভালো করে টাইট করে দিচ্ছি আমি। দেখুন এবার এখানে ভালোভাবে স্প্রিংটা দিয়ে আমি সিলটাকে দিয়ে দিলাম। সেমভাবে দুটোতে আমি সেম জিনিস করব। একটা হয়ে গেছে আর একটা করছি, আর একটা দেখানোর দরকার নেই। এটাকে পরিষ্কার করে নিচ্ছি, পরিচ্ছন্নতা করে নিচ্ছি। নেওয়ার পরে দেখেছেন কিভাবে আমরা ফিটিংসটা করেছি। আপনাদেরকে আরেকবার আমি বারবার দেখাচ্ছি। এখানে বললাম যে জিনিসটা ভালো করে দেখার চেষ্টা করুন, ভালোভাবে দেখবেন। ভালোভাবে দেখিয়েছি, আমি খুলে নিয়েছি। নেওয়ার পরে আমি দেখুন এখানে রডটাকেও দেখাচ্ছি। রডের ফিটিংসটা দেখেছেন, অবশ্যই দেখেছেন ফিটিংসটা। এই যে ফিটিংসটা আমি বললাম, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে নতুন রড কীভাবে 10 নম্বর নাট দিয়ে ফিটিংস করেছি। আগে রিপিট থাকতো, রিপিটের মালগুলো খুব একটা ভালো হয় না, বলাটা উচিত না, তবু বললাম নাটগুলোরটা ভালো বেশি হয়। কেন দ্বিতীয়বার আপনার যদি কিছু হয় আপনারা দ্বিতীয়বার খুলে আবার জিনিসটাকে তৈরি করতে পারবেন। চলুন এবার কথা না বাড়িয়ে আমি ফিটিংসটা শুরু করি। এইভাবে আমরা পরিষ্কার করছি। দেখুন ভালো করে তেল দিয়ে, ভালো করে ভিতরে কেরোসিন তেল দিয়ে, ভালো করে পেট্রোল দিয়েও ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। আপনারা এইভাবে ওয়াশ করে নেবেন যদি করেন, নাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। দেখুন আমরা অয়েল ঢেলে দিচ্ছি, পুরো ক্লিয়ার অয়েল।
একটা বসিয়ে দিয়েছি, দিয়ে পিছনটাকে সিল করে দিলাম। এইখানটা মন দিয়ে দেখবেন, এইখানটা কিন্তু খুব ভাইটাল টাপ কাজ। এই টাপটা কাজটা ভালো করে দেখবেন আপনারা। টাপ কাজ দেখুন, এর মধ্যেও একটু আমরা অয়েল দিয়ে দিলাম অল্প করে। অয়েল দেওয়ার পরে এখান থেকে আমরা দেখুন বসিয়ে দিলাম। এবার দেখুন এখানে আমরা নতুন অয়েল সিল, এই যে নতুন অয়েল সিল এখান থেকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন অয়েল সিলটা দেখুন ভালো করে দেখুন, অয়েল সিলটা এই যে নতুন অয়েল সিলটা ঢুকিয়ে দিলাম। অয়েল পুরো আমরা আবার একটাতে ঢেলে দিচ্ছি। একটা তো অয়েল দিয়ে কমপ্লিট করলাম, দ্বিতীয়টা এটা দেখুন। এর মধ্যেও কিন্তু আমরা একটু অয়েল দিয়ে দিলাম, কেন কারণ হচ্ছে পাম্পটা যখন খেলবে এর মধ্যে একটু অয়েল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার দেখুন ওই বুশটাকে আমরা ঠুকে দিচ্ছি, ঠিক সেম জিনিস। মাপ ঠিক আছে। দেখুন দুটোই কিন্তু নতুন অয়েল সিল। পেঁচের জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে না ঢোকালে, গায়ে জোরে ঢোকালে স্প্রিংটা খুলে বেরিয়ে যাবে। দেখুন এবার সিল করবো আমরা। দেখুন বসিয়ে দিলাম, এবার একবার সিলটা করে দিচ্ছি। দেখবো পাম্পটা ঠিক আছে কিনা, নাটটা লাগিয়ে দিয়ে গে। এবার দেখুন সিলগুলোকে কমপ্লিট করছি। সিলটা যখন করবে তখন ভালোভাবে করব, যেন কোনোভাবে লিকেজ না করে। লিকেজ করলে কিন্তু তারা কিন্তু সকার ভালোভাবে খেলবে না, 19-20 হবে। দেখুন আমরা সিলটা বসিয়েছি, দেখুন কীভাবে বসিয়েছি। দেখুন সিলটাকে দ্বিতীয় সিলটা চলছে। দেখুন দ্বিতীয় সিলটা চলছে। আচ্ছা, অনেক ভাইরা কমেন্ট করেন, বলেন কিনা যে এই যে সকার করতে কত পড়বে, এটার জন্য প্রাইজ আছে। রড একটা খারাপ থাকলে, এরকম একটা ভালো থাকলে আপনাদের প্রাইজ আছে 850 টাকা। আমি আজকে ইউটিউবের মাধ্যমে বলে দিলাম 850 টাকা। রড যদি দুটো খারাপ থাকে তখন আবার 200 থেকে 250 টাকা বেড়ে যাবে। তাহলে আপনাদেরকে অবশ্যই আশা করি বোঝাতে পেরেছি। এবারে যেমন সকার সেই বুঝে দামটা হবে, সব সকার তো সেম হয় না। দেখুন সিলটা কিন্তু এইভাবে সুন্দরভাবে সিলটা করা চাই। দেখুন এখানে আমি এখানে ডেটটা ফেলে দেব, পুরো ডেটটা এখানে ফেলে দেবো। ডেটটা ফেলে দেবো কীভাবে দেখুন, আজকের তারিখ দিয়ে ডেট ফেলে দেবো। 6 মাস গ্যারান্টি থাকবে। বারবার বলে দিলাম, আপনারা অনেকে ভাই সবাই কমেন্টস করেন, দূর দূর থেকে কমেন্টস করেন যে দাদা কত পড়বে কী বৃত্তান্ত। আপনাদেরকে বারবার আমি বললাম যেটা আছে হিরো হোন্ডা গ্ল্যামার। গ্ল্যামারের সকার আপনার রড যদি খারাপ না থাকে তাহলে 650, রড খারাপ থাকলে 850 এক পিস, আর 2 পিস খারাপ থাকলে তার জন্য আরও 200 বেড়ে যাবে, 1050। 6 মাস গ্যারান্টি থাকবে। দেখুন ডেটটা আমি এখানে ফেলে দিচ্ছি। এই যে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ডেটটা দেখুন, এই যে দেখুন ডেটটা আমি দেখানোর চেষ্টা করবো। দেখুন 7/11/2023। দেখুন ডেটটা আপনাকে দেখানোর চেষ্টা করছি, ভালোভাবে দেখবেন। আমার এটা হয়তো মোবাইলটা এ হয়ে যাচ্ছে, আমি লাইটটা বেশি পড়েছে। দেখুন বান ঘোলা হয়ে যাচ্ছে। তো দেখুন 7/11/2023 এই যে ডেটটা আমরা মেরে দিচ্ছি, 7/11/2023। 6 মাস গ্যারান্টি থাকবে। 6 মাসের মধ্যে কিছু হলে আমরা ফ্রি করে দেবো আপনাকে। দেখুন পুরো ফিটিংস করে দিচ্ছি আমরা। দেখুন আমরা এবার স্প্রিংগুলোকে বাড়িয়ে নেব। স্প্রিংগুলো বাড়ানোর জন্য আমি দেখুন আমরা একটা কাঠ নিয়ে নিয়েছি, নিয়ে দেখুন
দুটো স্প্রিং সেমভাবে বাড়িয়ে নেব। দেখুন একটা বাড়ালাম, দেখুন কতটা বেড়ে গেছে, ভালো করে মন দিয়ে দেখবেন কিন্তু। দেখুন এই স্প্রিংটা দেখুন কতটা বেড়েছে, আর এটা দেখুন কতটা কম। ঠিক এটাকেও সেমভাবে এতটা বাড়িয়ে নেব। দুটো স্প্রিং একদম সমান সমান করে আমরা বাড়িয়ে নিয়েছি, একদম দুটো সেম টু সেম। এবার দেখুন ফিটিংস করে দিচ্ছি। ফিটিংস করে দিচ্ছি দেখুন, এই যে স্প্রিং, এই যে আমরা স্প্রিংটাকে ঢুকিয়ে দিচ্ছি, দেখুন স্প্রিংটা কতটা উঁচু হয়েছে দেখেছেন। এবারে দেখুন ফিটিংস করার জন্য এখানে একটা কিন্তু এরকম মেশিন লাগে, দেখে নিন। এই মেশিনটা কিন্তু নিজেরাই বানানো, এটা কিন্তু কাউকে দিয়ে বানানো না, এটা নিজেরাই বানানো। দেখুন এবার দেখুন এইভাবে স্প্রিংটা এই যে নেমে আসলো। এবার এর মাথার টুপিটা লাগিয়ে দেব, লাগিয়ে দিলেই হয়ে গেল। মাথার টুপিটা লাগিয়ে দেবো, দিলেই হয়ে গেল। দিয়ে গাড়িতে ফিটিংস করে আপনাদেরকে দেখাবো। দেখুন ফিটিংস সকার আমার। দেখুন এই যে সকার পুরো ফিটিংস। চলুন এবার গাড়িতে ফিটিংস করবো। গ্ল্যামার খোলা আছে, আমি দেখুন এবার ফিটিংস করছি। দেখুন এই যে আমি নিয়েছি, দেখুন আমি এবার ফিটিংস করছি। দেখুন দেখুন ফিটিংস করে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমি ফিটিংস করছি। দেখুন আমি দুদিকের সকারটা পুরো ফিটিংস করে দিয়েছি। দেখুন এদিকের সকারটা আমি ফিটিংস করে দিচ্ছি। এখানে 14 নম্বর নাটটাকে আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন গাড়িটাকে এবার নামাচ্ছি আমি, নামিয়ে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে গাড়ি নামিয়েছি, দেখুন এই যে সকারে আমি পাঞ্চ করছি। দেখুন আমার সকার একদম পুরো ওকে হয়ে গেছে, একদম ওকে হয়ে গেছে সকার। দেখুন এই যে আমি পাঞ্চ করলাম। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার কমপ্লিট আজকে এই পর্যন্ত। আবার নতুন ভিডিও দেখা হবে আপনাদের সাথে। দেখুন যদি আপনারা মনে করেন নতুন বলবো, তা নতুনও বলতে পারবেন। দেখুন কীভাবে শুধু আমরা ফিটিংস করে কাজটা করেছি।